আজ কলেজ থেকে বাড়ি তাড়াতাড়ি করে ফিরে যাচ্ছি অস্কারকে দেখতে। অনেকক্ষণ ট্রেন জার্নি করে খিদে পেয়ে গেছিলো, তো পাশের একটা বেকারি থেকে কিছু পেস্ট্রি নিয়ে নিলাম। তারপরে অস্কারকে দেখে হাই করে নিলাম, গাড়িতে বসে আছে। তারপরে বেরিয়ে পড়লাম একটু হাঁটতে, কারণ অনেকক্ষণ ট্রেনে বসেছিলাম। দেখো আশেপাশে কত সুন্দর ফুল হয়েছিল। এবার চলে এলাম ফাইনালি জায়গায়, কিন্তু আকাশের মুখ খুব ভার, তাও হাঁটবো একটু ইচ্ছা ছিল। তারপরে রাস্তায় দেখতে পেলাম একটা চেরির গাছ, আমাদের দেশের জাম গাছের মতো অনেকটা দেখতে লাগছে, কিন্তু এটা চেরির গাছ। তো ওখান থেকে কিছু তুলে নিয়ে তারপরে দেখলাম একটা ট্রেন যাচ্ছে, দেখতে দারুণ সুন্দর লাগছিল। অস্কার আবার একটু দেখে দাঁড়িয়ে গেল। তারপরে শুরু হলো দমকা হাওয়া, প্রচণ্ড ঝোড়ো হাওয়া। তারপর আমরা দৌড়ে দৌড়ে গাড়ির দিকে গেলাম। সো আজকের জন্য বাস এতটুকুখানি। তোমরা কিন্তু ফলো করতে ভুলো না।